জেনে নিন এরোপ্লেন সম্পর্কে এমন কিছু ফ্যাক্ট যেগুলি সবার কাছে গোপন করে রাখা হয়। নাম্বার 1, এরোপ্লেনে পাইলট এবং এয়ার হোস্টেসের অক্সিজেন মাস্কে 1 ঘন্টার অক্সিজেন থাকে, কিন্তু সেখানে প্যাসেঞ্জারের জন্য কেবলমাত্র 15 মিনিটের অক্সিজেন থাকে। নাম্বার 2, এরোপ্লেনে উড়ন্ত অবস্থায় যদি কারো মৃত্যু হয় তবে আপনাকে মৃত ব্যক্তির সঙ্গে এরোপ্লেন ল্যান্ড করার আগে পর্যন্ত বসে থাকতে হবে। নাম্বার 3, এরোপ্লেনে যে জল দিয়ে চা এবং কফি বানানো হয় একই জল টয়লেটে ব্যবহার করা হয়, মানে এক রকমের আপনি বাথরুমের জল পান করেন। নাম্বার 4, কখনো যদি এরোপ্লেনে বাথরুমে যান তবে মনে রাখবে প্লেনের বাথরুম ভিতর থেকে লক করা থাকলেও বাইরে থেকে খোলা যায়। নাম্বার 5, এরোপ্লেনে ভুল করেও এই জিনিসটি কখনো নিয়ে যাবেন না, এর নাম হলো গ্যালিয়াম, কারণ 1 ফোঁটা গ্যালিয়াম প্লেনে পড়লে পুরো প্লেনটি ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আপনি কি কখনো এরোপ্লেনে চাপতে চাইবেন? কমেন্ট করে জানাবেন।